সিনেমা মুক্তির পর শুক্রবার 13 অক্টোবর রাতে বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমন্ত্রণে গণভবনে এক নৈশ ভোজ অংশ নেন মুজিব, একটি জাতির উপকার চলচ্চিত্রের শিল্প ও কলাকৌশলেরা। এ সময় বঙ্গবন্ধু কনিষ্ঠ কন্যা শেখ রেহেনা সবার সঙ্গে কুশল বিনিময় করেন। এদিন গণভবনে হাজির হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহেনাকে হাওয়া সিনেমার সাদা সাদা কালা কালা গানটি গেয়ে শোনান অভিনেতা চঞ্চল চৌধুরী। চঞ্চলের কণ্ঠে গানটি শেষে হওয়ার পর জয় বাংলা বলে স্লোগান দেন চিত্রনায়ক জায়েদ খান। ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছেন এই অভিনেতা নিজেই। জায়েদ বলেন, গণভবনে প্রধানমন্ত্রী আমাদেরকে যথেষ্ট সময় দিয়েছেন, অনেকেই আমাকে টিক্কা খান বলে ডেকে হেসেছেন। এ সময় চঞ্চল ভাই প্রধানমন্ত্রী রেহেনা আপাকে সাদা সাদা কালা কালা গানটি গেয়ে শুনিয়েছেন। তার গান শেষে হতেই আমি জয় বাংলা স্লোগান তুলেছিলাম।